সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি বাইমাইলে সেলিম ভাইয়ের খামারে। সেলিম ভাই নতুন কিছু গাভী সংগ্রহ করেছেন, সেগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, সম্ভাব্য দাম সম্পর্কে ধারণা জানার চেষ্টা করব। চলুন আমরা সেলিম ভাইয়ের সাথে কথা বলি এবং তার নতুন সংগ্রহগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে। মন খারাপ নাকি? না না না, হ্যাঁ, না মন তো খারাপ থাকবে কেমন আছেন সব মিলায়া? আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে, খুব আচ্ছা, শান্তিতে। তা আবার নতুন কয়টা গাভী সংগ্রহ করছেন? এই 6টা। 6টা? হ্যাঁ আচ্ছা। তো মোটামুটি গাভী সংগ্রহ করতে গেলে তো অনেকটা কষ্ট করতে হয়, না? হ্যাঁ হ্যাঁ, নাই এখন মোবাইলের যুগে এখন কষ্ট করতে হয় না। মানে এখন ওই মনে করেন 1 কিলোমিটার বা 2 কিলোমিটার 5 কিলোমিটার এখানে ফোন দেয়, ওই হুন্ডা নিয়ে চলে যায়। আচ্ছা দেখ কিনে বেচা হইলে তাগো 1000 2000 করে টাকা দিয়ে আসি। আচ্ছা, তারা সংগ্রহ করে জানায়। হ্যাঁ, তারা জানা। আচ্ছা, তো আমরা গাভীগুলো দেখি। আমরা এই যে গাভীটা এখান থেকে দেখতে পাচ্ছি, আমরা 1 নাম্বার থেকে শুরু করি। এদিক থেকে এটা প্রথম, এটা দেখাই হ্যাঁ, যে 1 নাম্বারে এটা এটা কয় দাঁত ভাই? এটা দাঁতে নাই এখন পর্যন্ত। এখনো দাঁতে নেই? না। আচ্ছা, তাহলে বাচ্চা দিয়েছে প্রথম? হ্যাঁ, বাচ্চা দিছে প্রথম। আচ্ছা, এ তো এই মেয়ে বাচ্চা, ফিজিয়ান জাত, না? ফিজিয়ান, একবারে অরিজিনাল ফিজিয়ান। অরিজিনাল ফিজিয়ান। হ্যাঁ, আচ্ছা, মেয়ে বাচ্চা। মেয়ে ভাই বাচ্চা। একটু এদিকে আসেন, আমরা গরুটা ভালো করে দেখে। কয়দিনের বাচ্চা এটা? এটা হলো আজকে 6 দিন। 6 দিন। আচ্ছা, এটা তো ভালো। কত পার্সেন্টেজ কেমন পাইছে বলেন? এটা 80% পাইছে। 80% পাইছে? হ্যাঁ হ্যাঁ, একটু কম হতে পারে মনে হয়। না না, এটা 80% পাইছে। আচ্ছা এটা ফিজিয়ান বাচ্চা, মার মতনই জাতের আচ্ছা, ফিজিয়ান। এর দুধ কতটুকু পাচ্ছেন এটা? এটা 2 বেলা 15 কেজি পাচ্ছে। এখন তো সম্পূর্ণ দুধ ছাড়ে নাই। আজকে 3 দিন ধরে দোয়াইতেছি। হ্যাঁ, 3 দিন ধরে কতটুকু পাইছেন? 2 বেলা 15টা পাইছি। 15টা। হ্যাঁ, তাহলে তো মনে হয় যে 10-15 দিন গেলে আর একটু বাড়বে। আর একটু বাড়বে, রক্তবাণী বাংলা আর একটু বাড়বে। তারপরে 15টাই ধরি আমরা। হ্যাঁ, 15টা ধরে দিব। আচ্ছা, পরেরটা পরে। কয় দাঁত এটা? এটা দাঁতে নাই। ও সরি, দাঁতে নাই বলছেন। হ্যাঁ, হ্যাঁ, দাঁতে নাই। তা এটা কেমন দাম আশা করতেছেন? এটা আশা করতেছি 2,20,000 2,20,000 টাকা চাওয়া। চাওয়া। তারপরে সামনাসামনি আসলে একটু সুযোগ আসলে আছে। কম বেশি কিছু কিছু আছেই তো। আচ্ছা, কম বেশি একটু আছে। প্রিয় দর্শক, একটা রিকোয়েস্ট করব যে অনেকেই বাজে কমেন্টস করে থাকেন যে টাকা কি গাছে ধরে বা গরুর দাম এত হয় কিনা। আসলে ভালো জিনিস নিতে গেলে কিন্তু একটু মূল্য দিতেই হবে, এটাই স্বাভাবিক। কারণ ভালো জিনিস যদি টাকা দিয়ে কেনে সেটার ফলও পাবে, তাই না? হ্যাঁ, তো অনেকেই আজে বাজে কথা বলে না আসলে। অনেকে যে আজে বাজে কথা বলে এগুলো তো বুঝে না। গরুর সম্বন্ধে যদি বুঝতো তাহলে আর আজে বাজে কথা বলতো না। এই সেটাই। একটা বাচ্চাকে ছোট সময় কিনছে 1.5 লক্ষ টাকা দেয়। আচ্ছা। তার বাদে সে একটা বছর পাললো, 12-13 মাস পালছে। হ্যাঁ, পালার পরে সে গরুটা যদি 2.5 লক্ষ টাকা বিক্রি না হয় তাহলে তার কি হইব আর ইয়ের কি হইব? আচ্ছা, মানে আপনারা যে বলেন যে টাকা কি গাছের গোটা, গাছের গোটা না ঠিকই, কিন্তু গরুটা তো মানুষ করতে টাকা খরচ হয়। সেটাই। তা এগুলা আমরা যে মানুষ করে সে বুঝে। আচ্ছা, আমরা একটু 2 নম্বর, এটা এটা দর্শক, এটা সিরিয়ালে 2 নম্বর। হ্যাঁ, ভাই একটু এদিকে আসবেন, আমরা এটা একটু দেখাই। সেটা হলো এটা কয় দাঁত গরু? এটা 2 দাঁতের গরু। 2 দাঁতের গরু। আচ্ছা, এটা কয়টা বাচ্চা, কততম বাচ্চা দিচ্ছে? এইটা এইটা 1 নম্বরের বাচ্চা। প্রথম বাচ্চা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন যে দুধের শিরাটা একদম জকজক করতেছে, সাদা এবং সমান। বাটটা বা শিরাটা দেখতেছেন, খুবই সুন্দর। তো এটা কেমন দুধ দিচ্ছে? এটা কি বাচ্চা হয়েছে? এটারও মেয়ে বাচ্চা হয়েছে। মেয়ে বাচ্চা। এটা কয়দিন? বিয়েছে আজকে 4 দিন। 4 দিন। হুম, আচ্ছা, তার মানে এখন বাচ্চাটা খাড়ায়া করে এই প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 4 দিনের বাচ্চা। ও একটু রেস্ট নিচ্ছে আসলে। গেরা খাইছে তো এর লেগে আহ, ঘুম আসে। আচ্ছা, 4 দিনের বাচ্চা। এইটা কেমন দুধ পাইছেন এ পর্যন্ত? এটা আজকে 4 দিন ধরে যা টানতাছি, এখন দিনে 15টা আইছে, কিন্তু গাইটার তলে দামোটার তলে 18 লিটার আসবে 2 টানে। 18 আসবে? হ্যাঁ, আচ্ছা এখন বর্তমানে আমি গেরাটা 15টা টানছি আচ্ছা, 2 বারে। 2 বারে। এটা ভ্যাকসিন করা আছে তো গরু? হ্যাঁ, এগুলা সব ভ্যাকসিন করা। কি কি রোগের ভ্যাকসিন করা আছে? এটা হলো টিটার ভ্যাকসিন করা, এটা খুরা রোগের ভ্যাকসিন করা, আচ্ছা, আর ওই যে শরীরটা গোটা ওঠে ওটার ভ্যাকসিনও করা। লাম্পি হ্যাঁ, ডিজিজ যেটা। আচ্ছা, যাক, এখন তো মোটামুটি। লাম্পিনের ভ্যাকসিনটা তো করা, এখন ওটার তো এখন পর্যন্ত ফলাফল পাই নাই। আচ্ছা, ওটা রোগ হইলো নতুন, হ্যাঁ, কিন্তু ভ্যাকসিন হইলো নতুন। ভ্যাকসিনও নতুন, কিন্তু রোগটা নতুন হলে কি হবে? রোগটা কিন্তু ভয়াবহ আকার ধারণ করে। রোগটা, হ্যাঁ, ওটার থেকে ভয়াবহ খুরা রোগটা। আচ্ছা,
এই অস্ট্রেলিয়া গরুগুলা ওটার থেকে ভয়াবহ। আচ্ছা, তো এইটা কেমন দাম আশা করতেছেন ভাই? এইটার দাম আশা করতেছি 2,60,000 টাকা। 2,60,000। হ্যাঁ ওইটার থেকে এটার দাম একটু বেশি কি দুধের হ্যাঁ, কারণে? এটা আবার অন্য মডেলের গরু তো, আচ্ছা, এই জন্য এটা আবার ওটার থেকে এটা মানের বেশি, মানের বেশি, যাতে ভালো আর কি। যাতে ভালো। আচ্ছা এটা হলিস্টাইন ফ্রিজিয়ান, আচ্ছা, আর এর মধ্যে আর কোনো ভেজাল নাই। কোনো ভেজাল নেই। আচ্ছা, আর ওইটা ওইটা কি নতুন না? হ্যাঁ ওইটা নতুন। আচ্ছা, তাহলে আমরা ওইটা একটু দেখি। প্রিয় দর্শক, এটা গরুটা তো দেখতে মাশাআল্লাহ অনেকটা সুন্দর। হ্যাঁ এটা প্রথম, এটা এখন এখন পর্যন্ত দাঁতে নাই। এখনো দাঁতে নেই? না, বাচ্চা একটা দিয়েছে? বাচ্চা একটা দিয়েছে। হ্যাঁ। কিন্তু এখন 2 মাসের গাভীন আছে, এই যে 3 মাস ধরে গাইটা বিয়েছে। 3 মাস? হ্যাঁ, মানে এই যে এলো সার বাচ্চা লগে। 3 মাসের বাচ্চা এটা? হ্যাঁ 2 বেলা 10টা দুধ আছে। দেখে তো মনে হচ্ছে যে আরো বেশি দিন হচ্ছে। না 3 মাস। ভালো গ্রোথ হয়েছে। হ্যাঁ এটা আচ্ছা, বাচ্চা অনেক বড় ষাঁড় হয়েছে। বাচ্চা। তাহলে এই বাচ্চা সহ বিক্রি করবেন? হ্যাঁ বাচ্চা সহ। দুধ এখনো দুধ কতটুকু দিচ্ছে? এখন 2 বেলা 10টা দুধ দিতে। 10টা? হ্যাঁ। আচ্ছা, তাহলে তো যখন মানে বাচ্চা দেওয়ার পর পর তাহলে মোটামুটি আরো কিছু বাড়তে পারে। হ্যাঁ না, কাছে কালে এটা মনে করেন 17টা 18টা এই বিয়ানে পাওয়া গেছে। 17টা 18টা না? হ্যাঁ। এই এটা কেমন দাম আশা করতেছেন? এটা 2 লক্ষ টাকা আশা করতে। 2 লক্ষ টাকা। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন 2 লক্ষ টাকা ওনার চাওয়া, তারপরে আলোচনা সাপেক্ষে কিছুটা হবে। তা আমরা চলুন একটু ওই সেটটায় যাই। দর্শক, আমরা সেলিম ভাইয়ের নতুন সংগ্রহগুলো দেখানোর চেষ্টা করতেছি। একদম গ্রামের কৃষকের কাছ থেকে তারা এই গরুগুলো সংগ্রহ করে থাকেন। এখানে এই সেটে কয়টি আছে ভাই? এই সেটে 3টা আছে। এই যে 3টা? কেবল তো দুধ দোয়াইলো। আচ্ছা, দোয়াইছে না? হ্যাঁ এই যে কেবল দোয়াইলো। আহ, এটা এটা কয়দিনের কি বাচ্চা এটা? এইটা হলো আজকে 8 দিনের বাচ্চা। 8 দিনের কি বাচ্চা? এটা ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা বিকালের দোয়ানটা কমপ্লিট এখন? হ্যাঁ এই যে এখনো 6 কেজি 6.5 কেজি দোয়াইলো। 6.5 কেজি। সকালে কত নিচ্ছে? সকালে 12 সের হয়েছে। 12 সের। আচ্ছা, এটা কি প্রথম বাচ্চা দিছে না? এটা প্রথম বাচ্চা দিছে। প্রথম বাচ্চা দিছে। কয় দাঁত এটা? এটা 4 দাঁত। 4 দাঁত। এটা কেমন তাহলে 6.5 আর হলো 12? তাহলে 18? 18-19টা আছে দুধ আর কি, আমি বলে দেব 18টা। 18-19টা মানে 18টা বলে দেবেন। 18টা কি গ্যারান্টি মোটামুটি? একবারে গ্যারান্টি। যদি কোনো ক্রেতা এটা নিবার ইচ্ছুক থাকে, সে আমার বাসায় আইয়া একদিন ছাড়া 2 দিন বইরা গরু দেখবো, দেখে গরু পানাইবো, পানানোর পর দুধ 18টা দুধ 2 বেলা হয়, হ্যাঁ কিনে নিবো, নাইলে নেওয়ার লাগবো না। আচ্ছা, তো সেক্ষেত্রে এটা দাম কেমন আশা করতেছেন? এটার দাম আশা করতেছি 2.5 লক্ষ টাকা। 2.5 লক্ষ টাকা? হ্যাঁ। দর্শক, 2.5 লক্ষ টাকা চাওয়া, তারপরে আলোচনা সাপেক্ষে যদি আপনি ম্যানেজ করতে পারেন খামারিকে, তাহলে হয়তো দেখা গেছে কিছু কম বাড়া হবে আর কি। কম বেশ। আচ্ছা, তারপরে এইটা মনে হয় আগের গরু না? এটা আগের না, গত সপ্তাহের গরু। গত সপ্তাহের? আচ্ছা, প্রতি সপ্তাহে কি মোটামুটি হয় বেচা বিক্রি? হ্যাঁ হ্যাঁ প্রতি সপ্তাহে হয়। কতদিন 1 সপ্তাহে 2 বারও হয়। আচ্ছা, তা আমরা এটা সম্পর্কে একটু জানি যে এটা কয় দাঁত? এটা হলো 2 দাঁত। 2 দাঁত না? হ্যাঁ এটা আবার খুব মানে ভালো গরুটা, গরুটা আর কি শরীরে কাবু। মানে খাওয়া দাওয়ার জন্য? না, খাওয়া দাওয়া ঠিক মতন ট্রিটমেন্ট করতে পারে নাই। আচ্ছা, যে বাড়িতে ছিল তারা ওগুলা বুঝে না, তারা খালি ওই কটা ঘাস টাস কচু মচু খাওয়াইছে, এর লিগে এটার কোনো যত্ন নিতে পারে না। যত্ন এর লিগে গরুটা কাবু। কয়টা বাচ্চা দিছে এটা? এটা এইটাই ফার্স্টের বাচ্চা। প্রথম বাচ্চা দিছে? হ্যাঁ। আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চা? বাচ্চাটা ষাঁড় বাচ্চা, এই বাচ্চাটা। আচ্ছা, এইটা বাচ্চা? হ্যাঁ। আচ্ছা, ষাঁড় বাচ্চা। কয়দিন হয়েছে বাচ্চা? বাচ্চার বয়স হয়েছে আজকে 14 দিন। 14 দিন। আচ্ছা, তাহলে এটা দুধে রেকর্ড কেমন? এটা দুধের রেকর্ড 2 বেলা 15টা দুধ দোয়াই নিতে পারবো। কয় দাঁত হয়েছে এটা? এটা 2 দাঁত হয়েছে। 2 দাঁত। এটা কেমন দাম আশা করতেছেন? এটা আশা করতেছি 1,90,000। এটার রেটটা একটু কমাই দিয়েছি, এটা একটু কাবু আমার কিনা অপরতা আছে। আচ্ছা, ওই 1,90,000 চাওয়া? হ্যাঁ। আচ্ছা, তা আমরা শেষ গরুটা দেখি। প্রিয় দর্শক, সিরিয়ালি আপনারা যদি দেখতে চান তাহলে ফোন দিয়ে বলবেন যে এই এত নাম্বার গরুটা দেখেছেন। আমরা 1 2 3 4, কালোটা গেল 5 নাম্বার, এটা 6 নাম্বার, তাই তো? হ্যাঁ হ্যাঁ 6 নাম্বার। এটার বাচ্চাটা তো মাশাআল্লাহ বড় হয়েছে। এটার বাচ্চাটা একটু বড় হয়েছে।
এটা কি বাচ্চা? এটা মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চা। কত বয়স কতদিন হয়েছে? এটা বয়স মোটামুটি 2.5 মাস হয়েছে। 2.5 মাসের বাচ্চা এটা? হ্যাঁ, ভালোই অনেক বড় পাইছে, বাচ্চা, হ্যাঁ। অনেক ভালো মানের বাচ্চা এটা। কয় দাঁত হয়েছে এটা? এটা 2 গরুর? দাঁত। 2 দাঁত। এটা প্রথম বাচ্চা তো না? প্রথম বাচ্চা। আচ্ছা, দুধ কেমন দেয় এটা? এটা সকালবেলা 9টা 10টা, 9টা বিকেলবেলা 4টা 5টা। 4টা 5টা। আচ্ছা, এটা কেমন দাম আশা করতেছেন? এটা 2 লক্ষ টাকা আশা করতে হবে। 2 লক্ষ টাকা। আচ্ছা, সেলিম ভাই ভাই। একটু পেছনে যাবেন। যেটা হলো এই যে ধরেন ক্রেতারা আহ, কেন আসবে আপনার কাছে গরু কিনতে বা কি সুবিধা পাবে? এখন আমার কাছে আসবে, সুবিধা পাবে। আমাকে তো হাটে বাজারে গরু না, আমাকে অরিজিনাল গ্রামের গরু। হুম। এই গরুগুলোর মধ্যে রোগ বেদন অনেকগুলাই বিরতি। এখন তার বদল আমাকে গরুগুলা পাইকার রানে, তাহলে ক্রেতারা যদি নিতে পারে 10 টাকা কমে, তাহলে একটু সুবিধা আছে না? এই গরুগুলা আমাকে কাছে যে গরুটাকা 2 লক্ষ টাকা, বড় বড় ব্যাপারীর কাছে সেই গরুটার দাম হলো 2,30,000 টাকা। আচ্ছা তাহলে আমার কাছে একটু কম আছে না? দেখা গেছে আমরা ব্যাপার হয় 5,000, বড় বড় ব্যাপারী ব্যাপার হয় 30,000 40,000। আচ্ছা তাহলে তারা তার বাদও তাকে কাছে দেয় পরে। এখন আমরা যে ছোট ভাবে করি, আমার কাছে গরুর দামটা একটু কম। আচ্ছা, তার মানে তুলনামূলক ব্যাপারীদের চেয়ে আপনাদের কাছে একটু কম আছে। হ্যাঁ আচ্ছা, আর সবগুলো হলো মানে ভালো, জাতে ভালো। হ্যাঁ, সব মানে ভালো। আমাকে টানগুনে সেই ব্যাপারীরা কিনে নেয়। আচ্ছা, আর একটা জিনিস হলো আমি আমি যেটা মনে করি যে ধরেন ব্যাপারীদের কাছ থেকে যদি নেয় তো তারা তো এরকম দেখে দোয়ায়ে দেবে না, না হ্যাঁ? না, কিন্তু আপনাদের কাছে তো থেকে দোয়ায়ে নিতে পারবে। আমাদের কাছে থেকে দোয়াইয়ার সমস্ত ভাবে যেভাবে পরতলা করে সেইভাবে নিতে পারবে। সেটাই, এটা হলো বড় হ্যাঁ, পজিটিভ। এটা হলো বড় থাকো জন্য। আচ্ছা, তো আপনার বাড়িতে আসার ঠিকানাটা একটু বলবেন। আমার বাড়িতে আসার ঠিকানাটা যদি কিনা ঢাকা গনে আসে, তাহলে মনে করেন যে হেমাদপুর আসবে। হুম। হেমাদপুর গনে ডাইরেক্ট গাড়িও আছে, ট্রেনও আছে। ডাইরেক্ট সিঙ্গার বাইমেল কইতে আছে, সিঙ্গার বাইমেল আইসে নামবো। আচ্ছা আর যদি পশ্চিম দিকে গনে আসে, তাহলে মানিকগঞ্জ গনে ট্রেন লইলে বা অটো রিক্সা আছে, বাইমেল করলে নামাই দেবেন। আচ্ছা, এসে আপনার নাম বললেই হবে। হ্যাঁ, তাহলে নাম বললে হইব যে সেলিম ভাইয়ের বাসায় যাবো, আচ্ছা, বাইমেল। ফোন নাম্বারটা একটু বলবেন। ফোন নাম্বারটা 017-326-185। এই নাম্বারে ইমো আছে তো না? না, এই নাম্বার ইমো নাই। ইমো আছে, নাম্বারটা একটু বলেন। ইমো নাম্বারটা আমি বলতে পারি না। মুখস্থ নেই? না। আচ্ছা, প্রিয় দর্শক, এটা আপনারা ভিডিওর মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ, অথবা ডিসক্রিপশনে পাবেন। তো সেম ভাই, ভালো থাকবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।